ফার্স্টে দিয়ে দিলাম দুটো ডিম, তারপরে এর মধ্যে 1 কাপ চিনি গুঁড়ো করা, মিক্সিতে গুঁড়ো করা 1 কাপ পুরো। তারপরে এটা ভালো করে ফেটে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ ভ্যানিলা ফ্লেভার। তারপর আবার ভালো করে মিক্স করে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ তেল, ছোটো কাপের 1 কাপ রিফাইন্ড অয়েল। এবার আরেকটা বড় পাত্রে এই ব্যাটার যেটা বানালাম ওটাকে ঢেলে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো ময়দা 1 কাপ, 1 চামচ বেকিং পাউডার, ও তার মধ্যে অল্প একটু লবণ। ব্যাস, এবার ভালো করে এটাকে চেলে নেব। এবার এই ব্যাটারটাকে মাখানোর একটা নিয়ম আছে, ভাঁজ করে করে মাখাতে হবে। শুধু মিক্স করলে এটা ফুলবে না, এটা ভাঁজ করে করে মাখাতে হবে। এটাকে বলে কাট অ্যান্ড ফোল্ড মেথড। এইভাবে এবার এর মধ্যে দিয়ে দেবো দুধ, 3 চামচ দিলেই হয়ে যাবে। এটাতে আরও 3 চামচ দুধ আমি অ্যাড করছি। এবার কেক মোল্ডটাকে তৈরি করে নিচ্ছি। এবার ওই তেলটা পাকানোর পরে কিছুটা ময়দা দিয়ে এটাকে ঘুরিয়ে নিতে হবে এরকম করে। এর মধ্যে হাত দিয়ে ঘষা যাবে না, জাস্ট এইভাবে ঘুরিয়ে নিতে হবে। সেটা একটা কাপে ফেলে দিতে হবে। এরকম। এবার এর মধ্যে ব্যাটারটাকে ঢেলে দাও। এবার এটাকে এভাবে ভালো করে ট্যাপ করে নিতে হবে, তাহলে কী হবে, ওই যে বাবলগুলো দেখছো এই বাবলগুলো বেরিয়ে যাবে, আর এগুলো থাকলে কেকটা ফেটে যাবে। এবার কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেবো এতে।
তারপরে আবার একটু ট্যাপ করে নিতে হবে। এবার আমি এয়ার ফ্রায়ারে করছি কেকটা, মাইক্রোওভেনেও করা যায়, প্রবলেম নেই। 160 ডিগ্রিতে এটা 5 মিনিট আমি প্রিহিট করে নেব। প্রিহিট হয়ে গেছে। এইবার এর মধ্যে এটাকে দিয়ে দিতে হবে। এবার 160 ডিগ্রিতে 30 মিনিট। এবার একটু দেখে নিচ্ছি হয়ে গেছে, রেডি হয়েছে কিনা চেক করার একটা উপায় আছে। এটা এখনো হয়নি, এই যে দেখো একটু লেগে লেগে রয়েছে। আরও 10 মিনিট আমি দিয়ে দিচ্ছি। এবার খুলে চেক করে নিই হয়ে গেছে কিনা। কিছু লেগে নেই, তার মানে এটা রেডি। আচ্ছা, কেকটা একটুখানি বেশিই ফুলে গেছে, ওর জন্য একটু মাঝখান দিয়ে ফেটে গেছে। ওই ট্যাপ করার সময় যদি এটাকে একটু টুথপিক দিয়ে ঘুরিয়ে দেওয়া হয় আর একটু ভালো করে ট্যাপ করা হয় তাহলে এতটা ফাটে না। আমি যাই হোক কেটে দেখাচ্ছি। দেখো ভেতরটা, নরমটা দেখো কীরকম।